মেশিন নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আমরা দেখি অনেক সময় লেআউট করার সময় মেশিনের আশেপাশে এবং উপরে দেখা যায় বিভিন্ন রকম কাঠ প্যানেল অথবা গার্মেন্টস, বিভিন্ন রকম ফ্যাব্রিকের টুকরো এবং মেশিন অপরিষ্কার, বিভিন্ন রকম ময়লা দেখা যায় থ্রেড প্লেটের সাথে অর্থাৎ এবং আশেপাশে। এগুলো বিষয় আমাদের প্রথমে আগে ক্লিয়ার করে নিতে হবে। চতুর্পাশ মেশিনের আশেপাশে ক্লিয়ার রাখতে হবে এবং মেশিনের অয়েল যা আছে কিনা সেটা আমাদেরকে অবশ্যই এনশিওর করে নিতে হবে। আচ্ছা, নাম্বার 5 যেটা হচ্ছে লেআউট টাইম কে এই লাইনে থাকা দরকার। লেআউটের সময় অবশ্যই এখানে পিএম অর্থাৎ প্রোডাকশন যে ম্যানেজার রয়েছে এবং ফ্লোর ইনচার্জ এবং তারপরে কোয়ালিটি ম্যানেজার এবং স্যাম্পল সেকশনের অর্থাৎ স্যাম্পল টেকনিশিয়ান এবং কোয়ালিটি সুপারভাইজার, এছাড়া যারা থাকবে লাইন সুপারভাইজার অবশ্যই এবং মেইনটেনেন্স যারা মেকানিক্স রয়েছে অবশ্যই কিন্তু এই লেআউটের সময় থাকতে হবে। কেননা সবাই এটার